So I am honored to be a part of this event. I welcome all the influencers as you are influencing our society. A team of Gen Zs and all. I want you to influence the education we are providing in Purulia district. And this is only happening because our MD sir, he has a mission and vision to create today's and upcoming models and even influencer for the society. So I request you all kindly visit our school. See, it is not only education but a holistic development what we are giving. So I invite you all and I love. Yes. Thank you so much for the day. Thank you. Thank you, ma'am. অনুরোধ করবো এমপি সাহেবকে ধরে আমাদের এই প্রজন্মকে উৎসাহ দেওয়ার জন্য। Very good evening, everyone. সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে সত্যি কথা কি এটা একটা ক্রিয়েটিভ ইনফ্লুয়েন্স। আজকে আমাদের যুগ আছে সমস্ত ক্রিয়েটিভ ইনফ্লুয়েন্সেরই। আজকে আমরা যে কোনো প্রোডাক্ট, যে কোনো জিনিস যদি আমরা দেখি সেটাকে সাকসেস করার পেছনে একমাত্র কিন্তু ক্রিয়েটিভ আর ইনফ্লুয়েন্স দুটা অনেক কাজ করে। আজকে আমরা যদি কোথাও খাবার খেতেও যাই আমরা সঙ্গে সঙ্গে গুগলে সার্চ করি কি এই রেস্টুরেন্টের কী রেটিং আছে, এই রেস্টুরেন্টের কী কোথায়, মানে এটা এত ইনফ্লুয়েন্সটা আজকে আমাদের সোসাইটিতে একটা এক ইম্পর্টেন্ট রোল আমি মনে করি রাখে। এবং আজকে দেখুন পুরুলিয়াটা একসময় ছিল অনেক পিছিয়ে পড়া ছিল, তখন এত সোশ্যাল মিডিয়ারও স্কোপ ছিল না। এবং আমিও বিভিন্ন জায়গায় যখন যেতাম তখন পুরুলিয়া বললেও হয়তো ওরা ঠিকভাবে চিনতে পারতো না। তখন আমাদের বলতে হতো যে একদিন যেখানে আর্মস ড্রপ হয়েছিল সেটা পুরুলিয়া, তো খুব খারাপ লাগতো। কিন্তু আজকে সত্যি পুরুলিয়াটাকে আমরা সবাই মিলে এত এগিয়ে নিয়ে গিয়েছি। আজ আমি যতটুকু পুরুলিয়াতে করতে পেরেছি আমি খুব নিজেকে গর্বিত মনে করি এবং সবসময় আপনাদের আমি সাপোর্ট পেয়েছি এটাকে এগিয়ে নেওয়ার জন্য। এবং আজকে আমি যত আমাদের ক্রিয়েটিভ ইনফ্লুয়েন্সার ভাই বোনরা আছে আমরা চাই আপনাদের মাধ্যমে আরও আমরা যাতে সবাই মিলে পুরুলিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে পাই, এই বলেই সবাইকে আমার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আমরা দুটো